নমস্কার বন্ধুরা, আমার অবসর সময়ের সঙ্গী চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যদি আরও জানতে চান আমার ফেসবুক, ইনস্টাগ্রাম ফলো করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। সাবস্ক্রাইব করুন অবসর সময়ের সঙ্গে, পাশে বেল আইকনটি প্রেস করুন। কোনো জায়গায় হয়তো বেশ পরিপাটি হয়ে খেতে গিয়েছেন, কথা বলছেন সবার সাথে হাসি মুখে, চারপাশে অনেক মানুষ। এর ভিতরেই হঠাৎ হেঁচকে উঠতে শুরু হলো। এবার কি করবেন আপনি? জলপান করবেন? কিন্তু তাতেও যদি বিরক্তিকর ঝামেলা পিছু না ছাড়ে, আপনার জন্য দেয়া হলো খুব দ্রুত হেঁচকির হাত থেকে মুক্তির সহজ উপায়। শ্বাস আটকে রাখুন। একটা বড় সড়ো দম নিয়ে শ্বাসকে আটকে রাখুন। শ্বাস শেষ হয়ে গিয়েছে, কষ্ট হচ্ছে, ছটফট করছেন শ্বাস নেওয়ার জন্য, আরেকটু অপেক্ষা করুন। শরীরের উপর কৌশল চাপ প্রয়োগ করবে এই ছোট্ট ব্যাপারটি, আর এর সাথেই শ্বাসনালীর ভিতরে তৈরি করবে অতিরিক্ত পরিমাণ কার্বন ডাই অক্সাইড। থেমে যাবে হেঁচকি। মুখ ঢেকে ফেলুন। হেঁচকি শুরু হলে সাথে সাথেই হাত দিয়ে নাক আর মুখের চারপাশটা এলাকায় ঢেকে ফেলুন হাত দিয়ে। খুব শক্তভাবে না হলেও একেবারে আলগাভাবে নয়, তবে শ্বাস নেওয়া একেবারেই যেন বন্ধ না হয়, বরং ধীরে ধীরে স্বাভাবিকভাবেই শ্বাস নিতে থাকুন কিছুক্ষণ। এতে আপনার শরীরে শ্বাসের সাথে সাথে একটু বেশি পরিমাণ কার্বন ডাই অক্সাইড প্রবেশ করবে, যেটা কিনা সরিয়ে ফেলবে হেঁচকিকে। কান ও মুখের সাহায্যে নিজের কান দুটোকে বেশ কিছুক্ষণ চেপে ধরে রাখুন। এছাড়াও কানের নরম অংশগুলোতে চাপ প্রয়োগ করতে পারেন। এতে করে আপনার শরীরে বিশ্রামের একটি সংকেত পাওয়া যাবে। কান ছাড়া এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে মুখ থেকে জিহ্বাকে বের করে রাখুন একটু সময়, তবে খেয়াল রাখুন যাতে পাশের কেউ সেটাকে না দেখতে পারে। জলপান। হেঁচকি উঠলে দৌড়ে মানুষ জলপান করতে চলে যায়, তবে এর পরের বারে হেঁচকি উঠলে জলপানের সময় দুই হাত দিয়ে কান দুটোকে বন্ধ করে রাখুন। মূলত আলাদা আলাদাভাবে জলপান কিংবা কান চেপে রাখা না করে দুটো কাজ একসাথে করাটাই প্রধান উদ্দেশ্য। এতে করে অনেক বেশি কার্যকরী হবে আপনার এই ব্যাপারটি। এছাড়া নিজের হাতগুলোকে কাজে লাগান। ডান হাত দিয়ে বাম হাতের বুড়ো আঙুলকে চেপে ধরুন, কিংবা বাম হাতের মাঝখানটা ডান হাতের বুড়ো আঙুলকে শক্ত করে চেপে ধরুন। এটা তেমন কিছুই না, বরং আপনার মস্তিষ্ককে অন্যদিকে চালিত করার কৌশল। শরীরের এই খানিক অস্বাভাবিকতা আর অস্বস্তি খানিকটা সময়ের জন্য হলেও আপনার মস্তিষ্ককে ভুলিয়ে দেবে হেঁচকির কথা, আর আপনা আপনি বন্ধ হয়ে যাবে সেটি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল ঘন্টা বাজাতে ভুলবেন না। আর যদি বিস্তারিত জানতে চান, আমার অফিসিয়াল ওয়েবসাইট অবসর সময়ের সঙ্গী blogspot.com, নিচে লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।